ভালো করে ভিডিও করতে হয়। এই দেখো আমাদের পাখিটাকে দেখো তোমরা। দেখো এর নাম টুকটুক। টুকটুকে আমার দাদু ধরেছে, কি কিউট লাগছে। চুপ। দেখো আমার দাদু টুকটুকের সঙ্গে কথা বলছে। টুকটুক বাইরে বেরোনোর চেষ্টা করছে কিন্তু তো বাইরে বেরোতে পারবে না। আবার আমি হাত দিতে পারছি না। চুপ। দেখো এখন টুকটুক কেমন এখানে বসে আছে, মানে ঘোরা। এই দেখো টুকটুক এখানে ঢুকে যাচ্ছে। দেখো টুকটুক মনে কোনো কথা বলছে, মুখটা কেমন নাচছে দেখেছো। আসলে আমরা সব কথা বলছি দেখে না, ওর এটা ইউটিউবে কথা বলে রে হয়েছে।